আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও ভালো আছি। তো কালকে দেখেছিলেন যে সিলিংটা মারছিলাম, তো সিলিংটা এখন হয়ে গেছে কমপ্লিট। তো এখন ধরবো দেওয়ালগুলো ধরবো। তো ভিডিওটা দেখতে থাকুন। কাজ কমপ্লিট আমাদের এই পর্যন্ত নামলো। উপরে কোপ লাগালা বাকি আছে, এটা বাকি আছে, আর উপরে দুটো খালি পিলার বাকি আছে। বাদ বাকি উপরে যা সাদা প্লাস্টার ছিল সব কমপ্লিট। আর রাত হয়ে গেল, একটু মশলা বেঁচে গেছিলো, শেষ করে দিলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।